দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় মুন্না ভাই আপনাদের মাঝে আবারও একটু জনপ্রিয় গাড়ি নিয়ে আসলো। গাড়িটা হলো কেস 55। আমি অনেক কেস 55 গাড়ি বিক্রি করছি, অনেক কেস 55 গাড়িতে ট্রাক্টর বিডিতে আমার নাম্বার আপনারা পাবেন। হ্যাঁ, হিসাব ছাড়া কেস 55 বিক্রি করছি। এটা টায়ার আপনার 12 আনার উপরে আছে। টায়ারটা হবে এই রিংয়ের মধ্যে আপনার 14 টায়ারও চলে, 16ও চলে। আমি যার কাছে গাড়িটা কিনছিলাম উনি 14 টায়ার আর কি লাগাইছে, তেল খরচ কম হবে বলে শুনছিল, যার কারণে টায়ারটা হবে 14 আর আপনার রোটার হবে 54। তেলের ব্রেক মানে অয়েল ব্রেক পাওয়ার গাড়ি। গাড়িটা দেখেন, ইঞ্জিনটা দেখেন। এটা ইঞ্জিনে এখন পর্যন্ত খোলা পড়েনি, ইঞ্জিনে কোনো হাত হয়নি। এটা 18 সালের 6 মাসের ডেলিভারির গাড়ি। এই দিকে নিয়ে আসে। এটা হলো 54 ফালের রোটার। এই রোটারটা হলো 54 ফালের। এটা ডাবল ক্লামের মাস্কিউ রোটার। এটা হলো ডাবল ক্লামের মাস্কিউ রোটার। হ্যাঁ, আপনার বিট কন্ডিশন যদি দেখতে চান তাহলে বিট কন্ডিশন দেখতে পাবেন। একদম 12 আনার উপরে বিট হবে। এই গাড়িটার বিট 12 আনার উপরে হবে। দেখেন রোটারটা দেখেন। পার্কিং লাইট থেকে শুরু করে সব কিছু ঝকঝকা আছে। কোথায় খাওয়া পচা মরিচা ধরা কোনো কিচ্ছু পাবেন না আমার গাড়িতে। আর গাড়িগুলো একদম আমার যেগুলো ভিডিও পাবেন সব পানির দামের গাড়ি পাবেন। এদিকে আসে, হেল্পটা দেখেন, বাউন্ডারিটা দেখেন। শুধু একটা লাইট ভাঙ্গা আছে, একটা পার্কিং লাইট ভাঙ্গা আছে। মাশাআল্লাহ, গাড়িতে 1 টাকারও কোনো কাজ নাই, নিয়ে যাবেন আর চালাবেন। এটা 18 সালের 6 মাসের ডেলিভারি। এদিকে দেখেন, সুন্দর করে দেখেন। এদিকে আসেন। এটা দেখেন, ব্যাটারি দেখেন, বাস। এদিকে এই গাড়িটার দাম বলতে গেলে এটা একদম সস্তায় পানির দামে যদি আপনারা নিতে চান, এটাতে মোটামুটি ফিক্সড প্রাইস দেবো আমি, অল্প কিছু সম্মানী করা যাবে। এই গাড়িটা আপনারা একদম পানির দামে যদি কিনতে চান ফুল 4,10,000 টাকা। 4,10,000 টাকায় 18 সালের কেস 55 গাড়ি। হ্যাঁ, এটা টায়ারের সাইজ হবে 14। আপনারা চাইলে 16 লাগাইতে পারেন। 54 সালের রোটার আছে। গাড়িটা এটা রংপুর তারাগঞ্জেই পাবেন আপনারা। এই গাড়িটা রংপুর তারাগঞ্জ, ঠিকানা রংপুর তারাগঞ্জ। দাম হলো 4,10,000 টাকা। মোটামুটি ফিক্সড, কিছু কম বেশি করা যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আমার, ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। যাও, ওটা ভালো করে ঘুরি নেস। একটু ক্লাসত পাউন্ড দিয়ে পিক আপ ধরতো, একটু ক্লাসত পাউন্ড দিয়ে পিক আপ ধর।